হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি শুরু করতে চলেছি সেটি হচ্ছে একটি অসাধারণ ফাঁদ বানিয়ে আপনাদেরকে দেখাবো। বেশি কথা না বাড়িয়ে ফাঁদ বানানো শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। একটি ভালো পাখি ধরা ফাঁদ বানাতে গেলে যে জিনিসগুলো লাগবে সেগুলো একবার দেখে নেবেন। একটি টায়ার কাটা দড়ি, একটি বড় ধরনের পিরেক, আর 2 ইঞ্চি পিরেক, আর ডেগরোল কর। তো এইগুলো হলে আপনারা ফাঁদ বানাতে পারবেন। প্রথমে আপনারা বড় দড়িটাকে পেরেকের সাথে বেঁধে নেবেন ভালোভাবে, দেখবেন যাতে খুলে না যায়। প্রথমে সব পেরেকগুলোকে দড়ির গায়ে বেঁধে নেব। তো আপনারা একটা মাপ নিয়ে নেবেন, 1 বিদ্যা করে, 1 বিদ্যার মাঝামাঝি 2টো করে দড়ি পড়বে। দড়িটি পেরেকটির গায়ে ভালোভাবে বাঁধবেন যাতে খুলে না যায়। তো প্রথমে সুতোটাকে ছোট ছোট করে ফাঁদের সাইজ হিসাবে কেটে নেবেন, 1 বিদ্যা 1 বিদ্যা করে। তারপর সুতোটার মাথায় ভালোভাবে ফাঁসকিল দেবেন, দেখবেন যাতে খুলে না যায়, সেইটা ভালোভাবে দেখে বাঁধবেন। আমি যেরকমই বাঁধছি ওরকমই দেখে নিন, ওইভাবেই বাঁধবেন, তাহলে আপনাদের ফাঁসটি আর খুলবে না, ফাঁসটি ভালোভাবে হবে। তো আমাদের ফাঁদ বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এবার আমরা ফাঁদটিকে পেরেকের গায়ে বাঁধবো। তো প্রথমে আপনারা প্রথম পেরেকটাকে নেবেন, নিয়ে তার মাথায় বাঁধবেন যাতে না খুলে না যায়, সাবধানে বাঁধবেন ভালোভাবে। দুটো পেরেক এক জায়গায় করে সমান করে নেবেন, নিয়ে ওর মাঝখানে দুটোর মাঝ বরাবরে আপনারা ফাঁদটি বাঁধবেন। দড়িটিকে ভালোভাবে বাঁধবেন যাতে সরে না যায়, সেইটা দেখে নেবেন।
ফাঁদটি ঠিক এরকমই হবে বন্ধুরা। তো আমাদের ফাঁদ বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এই ভিডিওতে পাখি ধরে দেখাতে পারছি না, আমাদের পরের ভিডিওতে আমরা আপনাদেরকে পাখি ধরে দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরের ভিডিও ছাড়ার মাত্রই আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছায়। তো সেই জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে।